আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন বেল অন করুন। হ্যালো ফ্রেন্ডস, এটা হলো অজান্তা ডিজিটাল। এটা দেখুন চলছে না। আমি এটা খুলে দেখব এর মধ্যে কি হয়েছে। এর প্রথমে আউটপুট এবং ইনপুট ভোল্টেজ আমি মেপে নিচ্ছি যে এর ভেতরে যে ছোট এসএমপিএসটা থাকে সেই এসএমপিএসের আউটপুট ভোল্টেজ ঠিক আছে কিনা, কেননা এসএমপিএস ঠিক না থাকলে পুরো ঘড়িটাই ডেড হয়ে যাবে। দেখুন আয়রন সামনে নিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে ঘড়িটা একটু জ্বলে উঠল, তার মানে এর অসিলেশন কোনো প্রবলেম আছে। দেখুন প্রচুর সালফার পড়ে আছে, এর জন্যে অসিলেশনের প্রবলেম হয়ে গেছে। আমি এর ট্র্যাক লাইনগুলো পুরো পরিষ্কার করে দিয়েছি। একটা ক্রিস্টাল, যে কোনো দেয়াল ঘড়ির মেশিন থেকে এই ক্রিস্টালটি বার করে নিচ্ছি। এর বোর্ডে এই ক্রিস্টালটি থাকে। এটা ঘড়ির মধ্যে লাগিয়ে দিচ্ছি। আগের যে ক্রিস্টালটি ছিল সেটা পাল্টে। আমি এবার ভোল্টেজ ইন করে দেখব যে ঘড়িটি চলছে কিনা। দেখুন ঘড়িটি চলছে, মানে ঠিক হয়ে গেছে। এর একটা ডিসপ্লে, একটা এলইডি কাটা আছে, এর জন্যে সেকেন্ডের একটা ডিস্টার্ব আছে। আমার এই ভিডিওটি ভালো লাগলে আপনারা লাইক করুন, শেয়ার করুন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। নমস্কার।